দেখ ভাই, বাংলাদেশ তো পুরো বন্যায় ডুবে গেছে, একদম ডুবে গেছে। দেখি, ওরে বাপরে, মারাত্মক অবস্থা তো। হ্যাঁ, মারাত্মক অবস্থা। আর যা হয়েছে ঠিকই হয়েছে, বুঝলি? ঠিক হয়েছে? হ্যাঁ, ঠিকই তো হয়েছে। পাপ কারোর বাপ কেউ ছাড়ে না। যে মনে আছে ইন্ডিয়া যখন ওডিআই ওয়ার্ল্ড কাপ হেরে গেছিল, তখন ওদের কত খুশি, সারা পাড়া বাজি ফাটিয়ে বেড়াচ্ছিল যেন ওরাই ওয়ার্ল্ড কাপ জিতেছে। আর আবার যখন ইন্ডিয়া টি-20 ওয়ার্ল্ড কাপ জিতলো, তখন মনে আছে ওদের জ্বলনে মাথা খারাপ হয়ে গেছিলো। আর ইন্ডিয়ার বিরুদ্ধে কত বাজে বাজে মন্তব্য করেছিল ওরা। ঠিক হয়েছে যা হয়েছে, পাপ কারোর বাপ কেউ ছাড়ে না। ঠিকই বললি। এক কাজ করতে, ভিডিওর কমেন্টগুলো পড়তো, কী সব লিখেছে। হ্যাঁ, কমেন্টগুলো পড়তে তো আলাদাই মজা লাগে, দেখি তারা। এই দেখ কমেন্টগুলো দেখ কত মজার। যা হয়েছে ঠিক হয়েছে, কার্মা ইজ রিয়েল। এইটা কি বল, ইন্ডিয়ার ফ্ল্যাগ ডিপিতে লাগিয়ে বলছে প্রে ফর বাংলাদেশ। দেশদ্রোহী কোথাকার। দাঁড়া, আমি একে ব্লক করি। আর একটা পোস্ট করছি, দেখ। কি পোস্ট করবি? যারা যারা বাংলাদেশের সাপোর্ট করছে না, তাদেরকে আমি আনফ্রেন্ড করতে বলবো আমাকে। ভাই, তুই কি জানিস বাংলাদেশের জনসংখ্যা কত? জনসংখ্যা 18 কোটি হবে হয়তো। 18 কোটি। তো ধরে নে বাংলাদেশের জনসংখ্যা 10 জন। 10 জন কেন ধরবো? আরে ধরে নে না, যেমন ধরিস, অঙ্কতে যেমন ধরিস, ওইভাবে ধরে নে 10 জন জনসংখ্যা। হ্যাঁ, ঠিক। তো ওই 10 জনের মধ্যে 9 জন ভারতকে দেখতে পারে না, ভারতকে অপছন্দ করে। কিন্তু বাকি যে একজন আছে, সে কিন্তু ভারতকে খুব পছন্দ করে, ভারতকে খুব ভালোবাসে। ঠিক। তো আমরা যদি ওই 9 জনের দোষটা ওই আরেকজনকে দিয়েও বিচার করি, সেটা আমাদের ঠিক হবে না। তার জন্য আমি মনে করি এখন যে মন্তব্য, যে কমেন্টগুলো করছে, যে যা হয়েছে ঠিক হয়েছে, ওগুলো করা ঠিক নয়। হ্যাঁ, কথাটা তুই ভুল বলিসনি যে একজনের দোষে আরেকজনকে বিচার করা ঠিক নয়। কিন্তু আমি যদি বলি ওই 10 জনই ভারতকে অপছন্দ করে। 10 জনই অপছন্দ করে? এটা তো সম্ভব নয়। বেশ, চল, তোর কথা মেনে নিলাম যে 10 জনই ভারতকে অপছন্দ করে। এবার তুই আমার একটা প্রশ্নের উত্তর দে। তুই বলতো আমাকে যে ভগবানের সৃষ্টির শ্রেষ্ঠ জীব কি? এটা তো সবাই জানে, মানুষ। মানুষ? কিন্তু কেন বলতো? কেন আবার? মানুষ সব থেকে ইন্টেলিজেন্ট। এরা নিজেদের মধ্যে কমিউনিকেশন করতে পারে, আর মানুষ নিজের বুদ্ধি দিয়ে সব সমস্যার সমাধানও করতে পারে। এই জন্যই ভগবানের শ্রেষ্ঠ জীব মানুষ। হ্যাঁ ভাই, তুই একদম ঠিক বলেছিস। কিন্তু শুধু এই কারণগুলো মানুষকে শ্রেষ্ঠ জীব বানায় না, আরও কয়েকটা কারণ আছে। তা আবার কি? কি? তাহলে শোন। একটা মানুষ আরেকটা মানুষের দুঃখে দুঃখিত হতে পারে, একটা মানুষ আরেকটা মানুষের আনন্দে আনন্দিত হতে পারে। মানুষের মধ্যে একটা আবেগ কাজ করে। সবথেকে বড় কথা, মানুষের মধ্যে মনুষ্যত্ব থাকে। এই জন্য মানুষ সবথেকে শ্রেষ্ঠ জীব। তাহলে এবার আমাকে একটা কথা বল, আজকে আমরা মানুষ হয়েও যদি অন্য মানুষের দুঃখ কষ্ট দেখে এইটা বলতে পারি যে যা হয়েছে ঠিক হয়েছে, তাহলে কি আমাদের মধ্যে মনুষ্যত্ব বাকি রইল? এই ভয়াবহ বন্যায় অনেকের স্বপ্নের বাড়ি ভেঙে যাচ্ছে, অনেকে তাদের আপনজনকে হারিয়েছে, চাষবাস সব জলে ভেসে যাচ্ছে। তুই একটা কথা ভাব, যারা গর্ভবতী মা, তাদের কতই না সমস্যা হচ্ছে এই বন্যায়। আর আমরা অনেকে কী মন্তব্য করছি, যা হয়েছে ঠিক হয়েছে। হ্যাঁ ভাই, তুই কথাটা একদম ঠিকই বললি। আমিও কয়েকটা ভিডিওতে দেখলাম, মানুষ তো মানুষ, কত পশু পাখি গরু ছাগল সব বন্যায় ভেসে যাচ্ছে, ওদের কত কষ্ট। তাহলে ভাই, তুই আমাকে এবার একটা কথা বল, ওই অবলা প্রাণীগুলো কি ভারতকে অপছন্দ করে, নাকি ভারতের জন্য খারাপ মন্তব্য করেছিল ওরাও? না ভাই, না, তুই ঠিকই বললি ভাই। কয়েকজনের দোষ দিয়ে সবাইকে বিচার করা কোনোদিনই ঠিক নয়। একদমই ঠিক নয়। আর যাই হোক, এটা তো একটা প্রাকৃতিক দুর্যোগ। আজ ওদের সাথে হয়েছে, কাল আমাদের সাথেও হতে পারে। তুই একদম ঠিক বললি। প্রাকৃতিক দুর্যোগ যখন যে কোনো দেশে হতে পারে, কিন্তু এরকম প্রাকৃতিক দুর্যোগ ভগবান কোনো দেশেরই না দেয়। এখন বাংলাদেশে যেরকম অবস্থা, ওদের প্রচুর সাহায্যের প্রয়োজন, যেটা আমরা করতে পারছি না। কিন্তু একটা করণীয় আমাদের আছে। কি? প্রে ফর বাংলাদেশ। যে যার ধর্ম সে তার ঈশ্বরের কাছে বাংলাদেশের জন্য প্রার্থনা করুক, এই খারাপ পরিস্থিতি থেকে তারা যেন উদ্ধার হয়ে যায়। এখন আমাদেরকে মনুষ্যত্বের পরিচয় দেওয়া দরকার। হ্যাঁ ভাই, ওরা বেরিয়ে আসো, পরিস্থিতিটা ঠিক হোক। একদম। একবার যখন সব নর্মাল হয়ে যাবে, আবার আমরা ঝামেলা করবো, ওয়ার্ল্ড কাপে আবার হাড্ডাহাড্ডি লড়াই হবে। ওয়ার্ল্ড কাপে দেখে নেবো। কিন্তু এখন আমাদেরকে মনুষ্যত্বের পরিচয় দেওয়া দরকার।